আমার আর বৃক্ষপ্রেমী হওয়া হলো না। কবি আমি নিজেই। বাবার হাত ধরে বীজ এনেছিলাম কত, মাটির বুকে যত্নে পুঁতেছিলাম। একদিন তারা গাছ হবে, ফুলে ফলে ভরে উঠবে উঠোন। এই স্বপ্নেই তো সকাল কাটিয়েছিলাম। কত জাতের চারা করেছি নিজের হাতে, কত আদরে তাদের বড় করেছি। কখনো রোদে, কখনো বৃষ্টিতে নিজের সন্তানের মতো আগলে রেখেছি। সবুজ পাতায় খুঁজেছি নিজের সুখ। এই বছর কত গাছ লাগালাম, ফুলের গন্ধে ভরবে ভেবেছিলাম ঘর। ফলের ভারে নুইয়ে পড়বে ডাল, সবুজ ছায়ায় বসে একদিন ক্লান্ত দুপুরটাকে ভুলে যাব। কিন্তু হঠাৎ নদীর বাঁধ ভাঙলো, নাকি আকাশের কান্না নামলো বন্যা হয়ে। জল এসে গিলে নিল আমার কষ্টে ফলানো ফসল। পুকুরের মাছ গেল ভেসে দূর অজানায়। যে জমিতে ছিল সোনালী স্বপ্ন, সেখানে আজ শুধু জল আর জল। যে উঠোনে ছিল আমার স্বাদের গাছ, সেখানে দাঁড়িয়ে দেখি নেই ফুল, নেই ফল, নেই সবুজ সকাল। কতদিনের যত্নে গড়া চারাগুলো আজ কাদার নিচে নিঃশব্দে শুয়ে। আমি শুধু দাঁড়িয়ে থাকি, চোখের জলের সঙ্গে বৃষ্টির জল মিশে যায়। কোনটা প্রকৃতির, কোনটা আমার বুঝতে পারি না। তাই আজ মনে হয় আর গাছ লাগাবো না, আর স্বপ্ন দেখবো না নতুন সবুজের। বাবার আনা বীজগুলো হয়তো এবার তুলে রাখবো কোনো অন্ধকার ঘরে। আমার আর বৃক্ষ প্রেমী হওয়া হলো না, এই কথাটাই আজ নিজেকে বলি। তবু বুকের ভিতর কোথায় যেন একটা ছোট্ট সবুজ পাতা চুপি চুপি বলে, আমায় কি সত্যিই ছেড়ে দিতে পারবে? হয়তো একদিন বন্যার জল নেমে যাবে, কাদামাটি শুকিয়ে আবার মাটি হবে। কোনো অচেনা পাখি এসে একটি বীজ ফেলে যাবে উঠোনের কোণে, আর আমি চোখের জল মুছে আবার মাটি খুঁড়ব। তখন হয়তো বুঝবো গাছেরা হার মানে না, মানুষও সবসময় পারে না হার মানতে। বন্যা হয়তো কেড়ে নিতে পারে আমার স্বাদের বাগান, কিন্তু সবুজের প্রতি ভালোবাসাটা কি সত্যিই কেড়ে নিতে পারে?